কতকাল অন্ধকার আমাদের শাসাবে গৌতম, বলো আর কতকাল? কেবলই হোঁচট খাই, ভয় পাই প্রতি পদক্ষেপে, দুরন্ত বইলে হাওয়া, ভাবি এই বুঝি তেড়ে এলো মাস্তানের দল, পথ খুঁজি চৌকাঠে কপাল ঠেকে, পায়ে কালো পাথরের ভার, পক্ষাঘাতগ্রস্ত যেন আমি, পারি না কোথাও ছুটে যেতে, এই অন্ধকার এত বিষ লুকিয়ে রেখেছে নিজের থলিতে, আগে কখনো জানিনি, ভয় যাবে সর্বক্ষণ, হবে কি সম্ভ্রম লুট, হবে কি বিলীন লহমায় সিঁথির সিঁদুর চিহ্ন, গৌতম আমায় বলে দাও, ওই শোনো গৃহস্থের ঘোর অমঙ্গল শব্দ ছুঁড়ে উড়ে যায় ছন্ন ছাড়া প্যাঁচা। বিচলিত হয়ো না সুজাতা, অন্ধকার অধিপতি নয়, কিছু আলো আমাদের অস্তিত্বের দিকে ঝুঁকে আছে, আজও গাঢ় চুম্বনের মতো আছে সম্প্রীতির চন্দ্রাতপ। না গৌতম, আশঙ্কার ভূত প্রেত কি ভীষণ নাচে, বাঘ ভালুকের ভয় নেই, বিষাক্ত সাপের চেয়ে ঢের বেশি বিষধর মানুষ এখন, আমাদের বসত বাড়িকে ওরা বানিয়েছে চিতা, স্বপ্নগুলো ভস্ম হয়ে ধুলায় মিশেছে, অসহায় মানবতা কাঁটার মুকুট পরে নুয়ে থাকে ক্রুশ কাঁধে নিয়ে, অনেক হৃদয় আজ লাঞ্ছিত গোলাপ দেখবে দিক। থাক থাক সুজাতা, আগুনে ঘর পুড়ে গেছে, যাক আত্মাকে পুড়িয়ে খাঁক করে দেবে এমন আগুন নেই কোনো উন্মত্ত মশালে, বর্বরের হুঙ্কারের মধ্যে জেগে থাকে কিছু মানুষের দীপ্ত বাণী, থাকে তাদের গভীর চালচিত্র, যারা কখনো ধর্মের অন্তরালে অধর্মের বাঘ নখ সযত্নেই পোষে না, যারা ধ্যানে ও মননে মনুষ্যত্বকেই করে ধ্রুব তারা চিরকাল। সুজাতা, তোমার দুটি রাঙা পদতলে চুমু খায় পূর্ণ দুর্বাদল, তোমার আঁচল ধরে রাখে চারা গাছ, মুখ ছোঁয়ে জবা, পুনরায় নতুন আকাঙ্ক্ষা নিয়ে এসো ঘর বাঁধি দুজনায়, ঘাতক শানাত্মার ছুরি মাথা নত করব না, শেখাবে বাঁচার মন্ত্র চিরদিন কার সূর্যোদয়, এসো এসো হাতে হাত রাখি পূর্বপুরুষের মৃত্তিকায়, এসো হাতে হাত রাখি পূর্বপুরুষের মৃত্তিকায়, ভাঙাচোরা স্বপ্নসমূহকে ভালোবেসে জড় করি।